Hello everyone, Assalamu alaikum. This is Asfia Mahin. Welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি কন্টিনিউ করব হচ্ছে আমাদের এনোশিমা অ্যাকোয়ারিয়ামের সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে আমি ইনডোরে যা যা সেকশন ছিল সেগুলো দেখিয়েছি। এখন আর কি প্রায় শেষের দিকে, তো এখনও আমরা সেকেন্ড ফ্লোরে আছি। তো আমরা অ্যাকোয়ারিয়ামে যেই মেইন শোটা দেখতে যাব এখন অ্যাটেন্ড করবো, সেটা হচ্ছে ডলফিন শো। তো ডলফিন শো দেখার জন্য আমাদেরকে থার্ড ফ্লোরে যেতে হবে। তো সেকেন্ড ফ্লোরেই এখানে অনেক বড় অংশ জুড়ে ছিল হচ্ছে পেঙ্গুইনদের একটি এরিয়া। তো এখানে অনেকগুলো পেঙ্গুইন ছিল এবং অনেক পেঙ্গুইনের খেলা করছিল, গোসল করছিল, মানে এগুলো সবাই আসলে ভিড় হয়েছিল। এই জন্য আমি কাছে থেকে অত একটা ভিডিও করতে পারিনি, বাট দূরে থেকে দেখছিলাম এবং অনেক অনেক ভালো লাগছিল। বাচ্চারাও অনেক অনেক মজা করেছে এবং তারা খুবই খুবই খুশি ছিল পুরোটা অ্যাকোয়ারিয়াম ঘুরে। তো এই তো আমরা এখন আছি থার্ড ফ্লোরে এবং আমরা এখন চলে যাব ডলফিন শো দেখতে। ডলফিন শোর নির্দিষ্ট কিছু টাইমিং আছে। এটা 40 মিনিটস বা 35 মিনিটসের মতো টাইম নিয়ে ডলফিন শোটা হয় এবং প্রত্যেকটা টাইমিং মিস হয়ে গেলে কিন্তু আবার পরের শিফটটা ধরা যায়, এরকম আর কি। তো এখন আমরা দুপুর হয়ে গিয়েছে, তার জন্য আর দেরি করবো না। এখনই যে টাইমিংটা পাবো সেটার জন্যই আমরা আসলে রওনা হয়ে গিয়েছি। তো যেই করিডোরটা পার করে ডলফিন শোটা যেতে হয়, সেই করিডোর থেকে বিচ ভিউটা এত সুন্দর দেখা যায় যে কি বলবো, অসম্ভব সুন্দর লাগছিল। পুরোটা বিচ ভিউটাই পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছিল, তো খুবই ভালো লাগছিল। তো এই তো আমরা এখন হেঁটে হেঁটে চলে এসেছি একেবারে শেষে। আর এটাই হচ্ছে ডলফিন শো স্টেজ। তো এখানে একটু ছাউনি দেওয়া আছে মাথার উপরে কিছু কিছু সিটের, বাট সাইড দিয়ে পুরোটাই খোলা। তো আমরা পিছন থেকে বিচের ভিউটা দেখতে পাচ্ছিলাম এবং সামনে তো ডলফিন শো ছিলই। খুবই সব মিলে খুবই খুবই সুন্দর একটা মানে পরিবেশ, খুবই সুন্দর ভিউ এবং সব কিছুই। তো আমরা সিট খুঁজছিলাম, যেহেতু আমরা দুটো ফ্যামিলি একসাথে আছি, তো একসাথে বসার জন্য আমরা একটুখানি পিছনে গিয়েই বসি। এত এত মানুষ এসেছিলো যে সিট আসলে পাওয়াটাও খুবই মুশকিল ছিল। তো এই তো এখন আমরা ডলফিন শো দেখার জন্য চলে এসেছি। এখনও শুরু হয়নি, একটু পরে শুরু হয়ে যাবে। তখন আর আমি ভয়েস দিব না। আশা করি আপনারা পুরোটা এনজয় করবেন এবং পুরোটা দেখবেন। ডলফিন শোটা আসলে অনেক সুন্দর হয়েছিল।
এই তো ডলফিন শো শেষ হয়ে গেল। তো আমরা এখন বাসায় ফেরত চলে যাব। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।